हाय एवरीवन, वेलकम बैक टू द बॉन्ग एकेडमी यूट्यूब चैनल। आमी तुम्हारे सौमेन दा। तो बंधुरा, तुम्हारे प्रत्येक दारुण खुशी खबर रही है। प्रत्येक पश्चिमबंगे एसपिरेंट दारुण खुशी खबर रही है। वेस्ट बेंगले टीए आर्मी रैली नतून वैकेंसी बेरिए। हाँ, बहुत बचर पर तुम्हारा सुनते टीए आर्मी रैली नतून वैकेंसी बेरिए। जरा जानो ना टीए आर्मी की, समस्त किछु बोलबो एई भिडियोते। तुम्हारे बोले रखी, एखाने तुम्हारा सिम्पलि अष्टम श्रेणी पास थेके शुरू करे माध्यमिक एचएस पास करे थाकले तुम्हारा आवेदन करते पारबे। एबं बयस तुम्हारे 18 थेके 42 बचर होये थाकले किन्तु तुम्हारा आवेदन करते पारबे। शून्य पदेर संख्या 30,000 प्लस किन्तु रयेछे। एबं आवेदन करार जन्य तुम्हारे एखाने कोनो रकम कोनो टाका तुम्हारे लागबे ना। बिराट सुजोग तुम्हारे जादेर जादेर आर्मिर से पोशाक पड़ार इच्छा रही है, ठीक है। बट बयस पेरिए जावर कारण तुम्हारा पढ़ते पारछो ना, माने आर्मी ते आर जेते पारछो ना। तादेर प्रत्येक दारुण खुशी खबर, प्रत्येक पश्चिमबंगे छेले मेयेदेर दारुण खुशी खबर, ठीक है। अफिसियल नोटिस प्रकाशित हो बहुत बचर पर, समस्त डिटेल्स बोलछि ए टू जेड। पुरो भिडियो देखो। चैनल नतून हलो अवश्य चैनल के सबसक्राइब कर पाशे थका बेल आइकन के प्रेस कर देवे। जो छोटो बड़ो अपडेट अथेंटिक अपडेट पे अति अवश्य चैनल के सबसक्राइब कर दे। तुम्हारा जरा जरा एखो हमारे टेलिग्राम चैने जुक्त होनी अति अवश्य जुक्त हो जाओ, कारण टेलिग्राम चैने जो अपडेट सर्वप्रथम शेयर करे थाके। वीडियो डिस्क्रिप्शन बक्से लिंक देया रयेछे, अति अवश्य जॉइन हो जाओ। ऑफिशियल नोटिफिकेशन आमरा ओपेन करेछि। तुम्हारा एखे देखते टीए आर्मी रैली ट्यूटोरियल आर्मी रैली, ठीक है। एखे तुम्हारे प्राय 3,000 काछाकाछि शून्य पद किन्तु रोयेछे। एटा होच्छे आमादेर पश्चिमबंगेर जोन, आमादेर जोन थ्री ते टोटाल 4 जोन रोयेछे। तार मध्ये 3 नम्बर जोने किन्तु आमरा रोयेछि। तो आमादेर जे रैलीटा शुरू होच्छे कबे थेके, 12 नवेम्बर थेके 26 नवेम्बर 2024 पर्यंत एई रैलीटा होबे। एबार बोले रखी टी आर्मी रैलीटा कि, ठीक है। तोमादेर जादेर जादेर अलरेडी बयस शेष हो गेछे, माने आर्मीते तोमरा जेते पाच्छो ना, बाट एखाने तोमरा जेते पाबे। तोमरा बयस 18 थेके 42 बछरेर मध्ये होये थाकले आवेदन करते पारबे। आर एखाने तोमादेर हाइट मात्र 160 सेमि होलेई होबे, ठीक है। 160 सेमि। आर एखाने आवेदन करार जन्य कोनो रकम कोनो तोमादेरके आवेदनई करते होबे ना, ठीक है। डायरेक्ट तोमरा एखाने, ठीक है, रैलीते जेते पारबे। एखाने तोमरा देखते पाबे, आशा करि বুঝতে পেরেছো। এবার তোমাদের ভ্যাকেন্সির কথা, এখানে জিডি রয়েছে তোমাদের যেমন জানো, তারপর চিফ রয়েছে, হাউসকিপার রয়েছে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ টেলর রয়েছে, কুক রয়েছে, শেফ রয়েছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ক্লার্ক রয়েছে। ভ্যাকেন্সি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, ঠিক আছে। ওখানে প্রত্যেকটা জোনের তোমরা দেখতে পাচ্ছ আমাদের ওয়েস্ট বেঙ্গলে কবে কবে র্যালি আছে। 15, 16, 17 এবং 18 নভেম্বর 2024 থেকে কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে র্যালি শুরু হচ্ছে। লোকেশন কোথায় র্যালিটা হবে এখানে দেখতে পাচ্ছ, লোকেশন কিন্তু তোমাদের দিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। ডাইরেক্ট রিকমেন্ড, এটা ডিরেক্ট রিকমেন্ড হয়, কোনো রকম কোনো অনলাইনে আবেদন তোমাদেরকে করতে হয় না, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের আরও অন্যান্য জোন, অন্যান্য স্টেটের কথা এখানে কিন্তু দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ শূন্যপদ কিন্তু তোমাদের এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো তারপরে তোমাদের এখানে হাইটের কথা যদি বলো, হাইট তোমাদের মাত্র 160 সেমি কিন্তু হাইট লাগে, ঠিক আছে। 160 সেমি হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। এখানে এজ তোমরা দেখতে পাচ্ছ, এজ তোমাদের 18 থেকে 42 বছর হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে, যেমনটা তোমাদেরকে বললাম। তারপরে দেখো তোমাদের এখানে জিডির ক্ষেত্রে কোয়ালিফিকেশান কী বলেছে। সিম্পলি তোমরা যদি ম্যাট্রিকুলার পাস করে থাকো 45% নম্বর নিয়ে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা সাবজেক্টে 33% লাগবে এবং তোমাদের এখানে 45% নম্বর কিন্তু লাগবে, ঠিক আছে, এখানে বলে দিয়েছে। তারপরে ক্লার্ক পোস্টের ক্ষেত্রে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা চাই, আর্টস সায়েন্স কমার্স যে কোনো শাখা থেকে তোমাদেরকে কিন্তু তোমরা পাস করে থাকলে আবেদন করতে পারবে। তারপরে সোল্ডার ট্রেডসম্যানের ক্ষেত্রে তোমাদের 10+ লাগবে, ঠিক আছে। তারপরে এখানে ট্রেডসম্যান হাউসকিপারের ক্ষেত্রে এখানে তোমাদের সিম্পলি 8+ হয়ে থাকলেও আবেদন করতে পারে, ঠিক আর্মির মতনই। বাট এখানে কিন্তু তোমাদের বয়স সীমাটা ভালো একটা থাকে, ঠিক আছে। এখানে হাইট তোমরা যেমনটা বললাম 160 সেমি কিন্তু তোমাদের সিম্পলি হাইট লাগে, মাত্র 160 সেমি। আর যারা এইসব জোনগুলোতে রয়েছে, স্টেটে রয়েছে, তাদের 157 সেমি হাইট লাগে। চেস্ট লাগে 82 সেমি, ঠিক আছে। 77 সেমি চেস্ট লাগে, 5 সেমি তোমাদের এখানে কিন্তু ফোলাতে হয়। অনেক সুযোগ সুবিধা রয়েছে এখানে দেখতে পাচ্ছ তোমাদের। তো ভালো একটা সুযোগ যাদের আর্মি হওয়ার স্বপ্ন রয়েছে, বাট বয়স শেষ হয়ে যাওয়ার কারণে তোমরা যেতে পারোনি। তোমাদের এখানে প্রত্যেকটার ক্ষেত্রে তোমাদের যে এক্সাম হবে, প্রথমে তোমাদের হবে পিইটি এবং পিএমটি। এখানে দেখতেই পাচ্ছ তোমাদের যেটা রয়েছে, এখানে তোমাদের যে ডিটেলসগুলো দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, ফিজিক্যাল ফিটনেস টেস্ট যেটা হবে তোমাদের রানিং বলে দেওয়া রয়েছে। 5.5 মিনিটে তোমাদের 18 থেকে 30 বছর বলেছে, 5.5 মিনিটে রান করতে হবে, 60 মার্কস পাবে তোমরা। 5 মিনিট 31 সেকেন্ডে করলে 40 মার্কস পাবে, এভাবে নম্বরগুলো কিন্তু প্রোভাইড করা রয়েছে, ঠিক আছে। 18 থেকে 30 বছর এখানে তোমাদের দেখতেই পাচ্ছ। তারপরে তোমাদের পুল আপস করতে হবে, এগুলোতে নম্বর রয়েছে, ঠিক আর্মির মতো তোমাদের যেমন থাকে। ব্যালেন্স
করতে হবে 9 ফিট রিচ করতে হবে। এখানে তোমাদের প্রত্যেকটার ক্ষেত্রে নম্বর দেওয়া রয়েছে। তারপরে তোমাদের এক্সাম হবে, ঠিক আছে। তো এক্সামের সিলেবাস এখানে প্রোভাইড করা রয়েছে, দেখতে পাচ্ছ। জেনারেল নলেজে তোমাদের এখানে শোল্ডার জিডির ক্ষেত্রে 20 নম্বর থাকবে, 40 20টি কোশ্চেন থাকবে, 40 নম্বর থাকবে। তারপরে তোমাদের এখানে জেনারেল সায়েন্স থাকবে 20টি কোশ্চেন, 15টি কোশ্চেন 30 নম্বর থাকবে, ম্যাথ থাকবে 15টি 30 নম্বর। এখানে পাস করা যায়, টোটাল 50টি কোশ্চেন, 100 নম্বর তোমাদের কিন্তু এখানে থাকবে। মিনিমাম যে কোয়ালিফিকেশান, মানে 32 নম্বর পেলেই কিন্তু তোমরা এখানে পাস করে যাবে, ঠিক আছে। খুব সিম্পলিভাবে এক্সাম কোয়ালিফাই করে যাবে, বাট তোমাদের মাঠটাই হচ্ছে মেন, মাঠে কিন্তু প্রচুর ছেলে মেয়ে যায়, তো মাঠটাই তোমাকে কোয়ালিফাই করতে হবে। এখানে 18 থেকে 42 বছর হয়ে থাকলে সিলেবাস দেওয়া রয়েছে, এটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, কাইন্ডলি জয়েন হয়ে যাও, সেখানে পেয়ে যাবে। আমাদের আমরা দেখতে পাচ্ছ জোন 3-তে রয়েছি, এই যে জোন ওয়াইজ ভাগ করে দেওয়া আছে প্রত্যেকটা জোন, এখানে দেখতে পাচ্ছ আমরা ওয়েস্ট বেঙ্গল জোন আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার ওয়েস্ট বেঙ্গল জোন, দেখতে পাচ্ছ এখানে আমাদের রয়েছে জোন 3-তে আমরা কিন্তু রয়েছি। তো আমাদের জোনের প্রত্যেকটা জিনিস এখানে তোমরা দেখতে পাচ্ছ, কী কী সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তোমাদের এডুকেশন সার্টিফিকেট কিন্তু এগুলো তোমাদেরকে নিয়ে যেতে হবে, এখানে প্রত্যেকটা সার্টিফিকেটের কথা উল্লেখ করে দেওয়া রয়েছে। এটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, প্যান কার্ড, আধার কার্ড, ফটোগ্রাফি, সমস্ত কিছু তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো তোমরা প্রত্যেকে এখানে যাও, ঠিক আছে, যাদের যাদের একটা জবের দরকার, ঠিক আছে, প্রত্যেকে এখানে যাও। খুব সুন্দর একটা ব্যাপার, তোমরা চাকরি পেয়ে যাবে, ভালো সংখ্যক একটা বেতন তোমরা পাবে ভালো মতো, ঠিক তোমাদের আর্মিতে যেমন দেয় বেতন, ঠিক সেই রকম বেতন পাবে, এবং ভালো একটা জব, ঠিক আছে। প্রত্যেকে চাইলে আবেদন করতে পারো, এবং তোমাদের অনলাইনে আবেদন তো হয় না, ডিরেক্টলি সেখানে গিয়ে তোমাদেরকে আর্মি র্যালিতে ভাগ নিতে হয়, এবং প্রত্যেকটা সার্টিফিকেট কী কী নিয়ে যেতে হয় এগুলো প্রোভাইড করা রয়েছে। তোমাদের 12 নভেম্বর থেকে শুরু হচ্ছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের 15 নভেম্বর রয়েছে। লোকেশনও দিয়ে দেওয়া রয়েছে, সমস্ত কিছু দিয়ে দেওয়া রয়েছে, তোমরা চাইলে ভালো করে এডিট করে তোমরা আবেদন করতে পারো। আশা করি যাদের আর্মিতে যাচ্ছে, যেসব ছেলেমেয়েরা আর্মিতে যাচ্ছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, তাদের অনেক কাজে লাগবে, আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।